আসসালামু আলাইকুম। বেবি ফুড বাই মমে আপনাদের সবাইকে ওয়েলকাম। সাধারণত এই সিজনটাতে বাচ্চাদের সর্দি কাশি একটু বেশি লেগে থাকে। আমরা মায়েরা চাই বাচ্চাদেরকে সবসময় এমন কিছু ঘরোয়া টোটকা দিতে যাতে কিনা তারা খুবই দ্রুত আরোগ্য লাভ করবে। তাই আজকে আমি বাচ্চাদের সর্দি কাশি দূর করার জন্য এমনই একটি ঘরোয়া টোটকা নিয়ে এসেছি, যেটা ওষুধের পাশাপাশি খাওয়ালে 2 দিনের মধ্যে বাচ্চাদের সর্দি কাশি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। মূল রেসিপিতে প্রবেশ করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এই টোটকাটি বানানোর জন্য আমাদের যেসব উপাদানের প্রয়োজন তা হলো 1 টুকরা আদাটা অবশ্যই কুচি কুচি করে কেটে নিতে হবে। কালো জিরা 4 থেকে 5 টুকরা দিতে হবে। বেশি কালো জিরা দিলে আবার বাচ্চাদের গ্যাসের সমস্যা হতে পারে। এরপর লাগবে মধু এখানে আমরা 1/2 চামচের মতো ব্যবহার করব। তারপর লাগবে হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান তুলসী পাতা। এখানে আমি 5 থেকে 7 টুকরা তুলসী পাতা নিয়েছি। আপনাদের পাতার সাইজ যদি ছোট হয় তাহলে আপনারা আরও বেশি পরিমাণে নেবেন। তারপর আমি এখানে নিয়েছি 1/2 চামচের মতো সরিষার তেল। আমি সম্পূর্ণ সরিষার তেল এখানে দিব না, আমি 4 থেকে 5 ফোঁটা সরিষার তেল এখানে ব্যবহার করব। অতিরিক্ত পরিমাণে সরিষার তেল দিলে কিন্তু বাচ্চাদের পেটে সমস্যা হতে পারে। এই ঘরোয়া টোটকাটি 8 মাস থেকে যে কোনো বয়সের বাচ্চারা এমনকি বড়রাও খেতে পারবেন। এটা কিন্তু সর্দি কাশি উপশমে অনেক উপকার করে। এখন আমি টোটকার প্রিপারেশনে চলে যাব। আমি একটা স্টিলের বাটি নিয়েছি আর এমন একটা নুরা নিয়েছি। আপনারা চাইলে হামানদিস্তা দিয়েও কিন্তু এগুলো পিষে নিতে পারেন। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডার দিয়েও করতে পারেন। আমি এমন একটা নুরা বানিয়ে নিয়েছি। আমি যখন এইগুলো পিষি তখন এই নুরাটা দিয়েই পিষি, এটা দিয়ে আমি আর অন্য কিছু করি না। প্রথমে আমি কুচি করে রাখা আদা নিয়ে নিব, তারপর এতে সামান্য কালিজিরা অ্যাড করব। এরপর এতে আমি 5 থেকে 6 টুকরা তুলসী পাতা দিয়ে দিব। তুলসী পাতা দেওয়ার পর আমি সব উপকরণগুলো একসাথে পিষে নিব। পরে আমি মধু এবং সরিষার তেল অ্যাড করব। শিশুদের সর্দি কাশির জন্য তুলসী পাতা একটি মহা ওষুধ। যে কোনো বয়সের মানুষের জন্য এই তুলসী পাতা কিন্তু সর্দি কাশির জন্য অনেক উপকারী। বাচ্চাদের জ্বর হলে তুলসী পাতা, গোলমরিচ এবং মিশ্রি পানির সঙ্গে মিশিয়ে জাল দিয়ে খেলে জ্বর খুবই তাড়াতাড়ি সেরে যায়। বহু যুগ ধরে আমাদের নানি দাদিরা কিন্তু এই তুলসী পাতা, আদা এবং কালিজিরা, মধু ও সরিষার তেল এই সর্দি কাশি সারাতে ঘরোয়া টোটকা হিসেবে ব্যবহার করেছে। আমার মিশ্রণটি ভালো মতো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে এই মিশ্রণটি হাতে চিপে ভালো মতো রস বের করে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা ছাঁকনি দিয়েও ছেঁকে নিয়ে করতে পারেন। সম্পূর্ণ রস বের করা হয়ে গেলে এর মধ্যে আমি 1/2 চামচের মতন মধু এবং 4 থেকে 5 ফোঁটা সরিষার তেল এখানে দিয়ে দিব। আমি আবারও বলছি, বেশি পরিমাণে সরিষার তেল দিবেন না, তাহলে কিন্তু বাচ্চাদের পেট খারাপ হতে পারে। সব উপকরণগুলো আমি একসাথে দিয়ে ভালো মতো মিক্স করে নিব। এই ঘরোয়া টোটকাটা আমি আমার বাচ্চাকে 8 মাস থেকে দেওয়া শুরু করেছি। এখনও যদি আমার বাচ্চার কখনো ঠান্ডা কাশি হয় আমি এই টোটকাটা দিয়ে থাকি। আল্লাহর রহমতে 2 দিনের মধ্যেই আমি ভালো রেজাল্ট পেয়ে যাই। বাচ্চার অতিরিক্ত কাশি হলে বা সর্দি হলে এই ঘরোয়া টোটকাটা আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে। আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ সামনে হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।